আপনারা জানেন যে দুদিন আগে প্রচণ্ড তুষার ঝড় হয়ে গেছে। আমার এই চারপাশে যে দেখেন তুষার পড়ে আছে, অনেকটাই গলে গেছে এখন। কিন্তু আপনাদের যে বিষয়টি দেখানোর জন্য আমি আজকে এই ভিডিওটি করছি তা হলো, দেখুন বাংলাদেশের কাদা আর এখানে তুষার যখন জমে 2-3 দিন থাকে, একটু বলতে শুরু করে, এর মধ্যে খুব একটা বেশি পার্থক্য নেই। দেখি দেখানো যায় কি না। এই দেখুন তুষার কাদা হয়ে গেছে, ভয়ঙ্কর কালো কাদা কর্দমাক্ত। হ্যাঁ, এর জন্যই পশ্চিমের দেশগুলিতে ধুলি কম, কারণ এই যে ধুলিটা ধুয়ে কাদা হয়ে বেরিয়ে যাচ্ছে, ড্রেন দিয়ে চলে যাচ্ছে, ফলে আমাদের দেশে যে প্রচণ্ড ধুলি দেখা যায়, গাড়িগুলো যাচ্ছে, এটা বড় ধরনের রাস্তা। উডহেভেন ব্লুবার্ডটা হলো আপনার সাধারণ স্ট্রিট থেকে একটু বড়, হ্যাঁ, অ্যাভিনিউ থেকেও একটু বড়, যেটা অধিকাংশ সময় ব্লুবার্ডের 2 দিক দিয়েই চলে, অ্যাভিনিউ 2 দিক দিয়েই চলে। মোস্ট অফ দ্য অ্যাভিনিউজ, ম্যানহাটনে কিছু অ্যাভিনিউ আছে, ফার্স্ট সেকেন্ড থার্ড অ্যাভিনিউ অবশ্য 2 দিক দিয়ে চলে কিছু অংশ। 5th অ্যাভিনিউ নিচের দিকে যায়, 6th অ্যাভিনিউ উপর দিকে যায়। ম্যানহাটনে একটু অন্যরকম করা। পাবলিক বাস, 2টি বাস জোড়া দিয়ে বড় করে ফেলেছে, Q53 যাচ্ছে। এই আবর্জনাপূর্ণ ময়লা বরফকে আমি নাম দিয়েছি আধুনিক কাদা। হ্যাঁ, পায়ে লাগলে গলে যাবে, ময়লাটা ওরকম লেগে থাকে না। দেখুন আমি এই মুহূর্তে অ্যাভিনিউর এই পাশে চলে এসেছি। যেসব জায়গা দিয়ে গাড়ি চলছে তার পাশ দিয়ে, মানে রাস্তার পাশ দিয়েই এই কর্দমাক্ত বেশি। তবে যেসব জায়গা দিয়ে মানুষ চলাফেরা করে না, সেটা এখনও শান্তিপূর্ণভাবে সাদা রয়েছে। এবং কোথাও কোথাও দেখুন এখানে রাস্তায় এতটা করা হয়নি, বরফ হ্যাঁ সরিয়েছে, একবার হয়তো সরিয়ে দিয়েছে, কিন্তু মানুষের হাঁটা চলার জন্য আবার রাস্তাটা অনেকটাই বরফে আকীর্ণ। মাঠের ভিতরটা আবার অন্যরকম, সেখানে আর ওই সমস্যা নেই। বিশেষত যেসব জায়গা দিয়ে মানুষ হাঁটে বা গাড়ি চলে, এবং গাড়িগুলির যে কি ভয়ঙ্কর রং হয়ে যায়, সেটি বলার মতো না। না ধুলে পরে দেখতে খুব খারাপ লাগে। এরই মাঝে দেখা গেল একটা ঘুঘু পাখি। দেখি পাখিটাকে আপনাদের দেখাতে পারি কিনা। ও আমাকে দেখে যদি উড়ে না যায় তাহলে হয়তো ক্যামেরায় ধরা দেবে। হ্যাঁ, আপনারা হয়তো দেখতে পাচ্ছেন ঘুঘু পাখি, মার্কিন ঘুঘু। ওর ডাক কিন্তু একেবারে বাংলাদেশের ঘুঘুর মতোই। হ্যাঁ, ও এখনো যায়নি উড়ে। হ্যাঁ, উড়ে নিচের দিকে গিয়ে পড়লো। কিছু হয়তো খাওয়ার চেষ্টা করছে। এটি আসলে একটা ফুটবল খেলার মাঠ, বিভিন্ন রকম খেলাধুলা হয়। ফুটবল, এ পাশে বেসবল খেলে। দেখেন ফুটবলের গোলের ইয়েগুলো রয়েছে। মাঠ এখন বরফে আকীর্ণ পুরোপুরি। 3-4 দিন লাগবে হয়তো গুলি যেতে। দেখুন পুরো স্কোয়ারটা, এটা একটা পার্ক, অ্যাকচুয়ালি স্কোয়ার নয়।
পুরো পার্কটাই এখন বরফে আঁকিনি। তবে গাছে যে বরফ ছিল সেটি এখন আর নেই। অদূরে দেখুন পশ্চিম আকাশের যে লাল আভা, এটা কিন্তু চমৎকার। নিচে সাদা বরফ, উপরে পশ্চিম আকাশের লাল আভা, দেখতে খুব ভালো লাগছে। আপনারা নিশ্চয়ই ব্যাপারটা এনজয় করবেন। আকাশ মেঘাচ্ছন্ন বলেই হয়তো এতটা ভালো লাগছে। নিচে বরফ, আকাশ মেঘাচ্ছন্ন, আবার গাছের ভিতর দিয়ে বেশ চমৎকার একটা দৃশ্য ফুটে উঠেছে।